আসসালামু আলাইকুম। অনলাইন শপিং চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি আবারও নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আমি সাধারণত অ্যামাজন থেকে ভিডিও তৈরি করে থাকি। তো আমি অ্যামাজনের বিভিন্ন প্রোডাক্ট রিভিউ ভিডিওগুলো তৈরি করে থাকি, এগুলো আমি আপনাদের সাথে সাধারণত শেয়ার করি। আমার যে প্রোডাক্টগুলো ভালো লাগে ওইগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। ঠিক আছে, আজকে আমি আপনাদের একটা ভিডিও দেখাবো যেটা খুবই প্রয়োজনীয়, বিশেষ করে নিত্যদিনের খুবই প্রয়োজনীয় এই প্রোডাক্ট। এটা হলো হেয়ার ড্রায়ার। কিভাবে আমরা সহজেই এই চুল শুকাতে পারি এই হেয়ার ড্রায়ার দিয়ে, সেই প্রোডাক্ট গুলো আজ আমি আপনাদের দেখাবো অ্যামাজন থেকে। তো আমি আপনাদের এই ভিডিওটা দেখাচ্ছি অ্যামাজন থেকে। তো আপনারা চাইলে অন্যান্য যে দারাজ বা অন্যান্য অনেক ধরনের অনলাইন শপিং যে কেনাকাটা করে ওয়েবসাইট আছে, তো ওই ওয়েবসাইটে যে আপনারা দেখে নিতে পারেন। আমি সাধারণত অ্যামাজন থেকে ভিডিও তৈরি করে থাকি, আপনাদের ভালো লাগলে আপনারা অন্য জায়গা থেকেও কিনে নিতে পারেন। তো আজ আমি আপনাদের দেখাবো খুবই সুন্দর সুন্দর হেয়ার ড্রায়ার। এখানে দেখুন, নিচে গেলে অনেক ধরনের অনেক কোয়ালিটি হেয়ার ড্রায়ার আছে, আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। আপনাদের এখান থেকে যেটা ভালো লাগে ওইটা আপনারা কিন্তু দেখে নিতে পারেন। এবং এই প্রোডাক্ট গুলা কিন্তু আপনারা ঘরে বসে সহজে অর্ডার করতে পারেন অ্যামাজন থেকে। আমি এই প্রোডাক্ট একটু দেখাচ্ছি, এই হেয়ার ড্রায়ারটা দেখুন, এটা কিন্তু খুবই সুন্দর এবং এটা কিন্তু 4 ধরনের আহ ব্যবহার বিধি আছে। তো ব্যবহার করার জন্য চিরুনি যেহেতু থাকে, এরকম 3টা ধরনের আছে। তো আপনারা এই তো আমি জুম করে দেখাচ্ছি এক একটা কোনটার কোন ব্যবহার। এটাতে গেলে আপনারা একটু নিচে যে পড়লে আপনারা ডিটেলস সবকিছু জানতে পারবেন এখান থেকে। আর এই হেয়ার ড্রায়ারটার প্রাইসটা হলো $22। আগে ছিল $24, এখন মাইনাস 9% ডিসকাউন্টে হয়েছে $22। ঠিক আছে, কিস 1875 ওয়েট প্রো ম্যাটেরিয়াল সারমেসি হেয়ার ড্রায়ার, 3 হেয়ার সেটিং, মানে 3টা সেটিং করা যাবে এটাতে। 2 স্টেপ সাইজ, সুইচ, কোল্ড, হট বাটন। কোল্ড বাটনও আছে এখানে, হট বাটনও আছে। 2 rectangular combo and considerator, 1 difficult removable feet cap and 4 sitting clip। এটা 4টা ধরনের সেটিং এর ক্লিপ আছে। এই তো এই যে এটা 4টা ধরনের সেটিং এর ক্লিপ আছে, আপনারা কিন্তু সহজেই দেখে নিতে পারেন। তো আমি এখানে কোনটা কোন আপনি একটা আপনাদের দেখাচ্ছি যে এই যে এই এটা হলো যে এটা কুল সফট বাটন। ঠিক আছে, এটা হলো কুল সফট বাটন। আপনারা যদি ঠান্ডা বাতাস পেতে চান, তাহলে এটা দিয়ে আপনার কুল সফট বাটন, এটা দিয়ে এই ধরনের আহ চুলগুলা শুকিয়ে নিতে পারেন। 3 হিট অপশন, এই যে এখান থেকে আপনারা কোনটা কোন কাজের জন্য এখান থেকে কিন্তু দেয়া আছে। এভাবে করে আপনারা দেখে নিতে পারবেন। একটু বিশ্লেষণ করলে এই যে বুঝতে পারবেন। এই যে দেখুন এটা, ঠিক আছে, এটা অনেক 1875 ওয়েট মোটর। এটা 1875 ওয়েটের মোটর এখানে আছে। এই তো দেখুন, এই তো রিমুভাল ওয়াশ ফিল্টার। তো এটা দিয়ে আপনাদের এইটি রিমুভ করতে পারবেন ময়লা ভিতরে থাকলে। তো এটা খুলে ভিতর থেকে এটা ক্লিন করতে পারবেন। ঠিক আছে, এই তো আরেকটা দেখাচ্ছি, হ্যান্ডজার লুপ। এটা দিয়ে লক করে রাখতে পারবেন আপনারা। তো আমি একটু আপনাদের এই ভিডিওটার মাধ্যমে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই ভিডিওটা দেখে আপনারা সহজে বুঝতে পারবেন এটা কিভাবে ব্যবহার করতে হয়।
আরেকটাতে এক এক ধরনের চিরুনি দিয়ে কিন্তু চুলের সাইজটা এক এক রকমও হয়ে থাকে, ঠিক আছে? মানে চুলের ডিজাইন হইতে হয় এটার মাধ্যমে। এটা সুন্দরভাবে এই ভিডিওটা পুরোপুরি দেখলে আপনার ব্যবহার বিধিটা এবং বুঝতে পারবেন এটা কিভাবে ব্যবহার করতে হবে। একটু টেনে দিচ্ছি। এই যে দেখুন, এটা কিন্তু খুব সুন্দর এবং সহজে ক্যারিও করা যাবে এই হেয়ার ড্রায়ারটা। দেখুন, এটা কিন্তু ক্লিন করারও অপশন আছে, ঠিক আছে? এই তো, এই চিরুনি গুলো লাগিয়ে আপনারা আহ, চুলের স্টাইল গুলো করতে পারেন। চুলগুলো কিন্তু দেখুন একদম স্ট্রেট হয়ে যাচ্ছে এইটার কারণে। খুবই সুন্দর একটা প্রোডাক্ট এটা, ঠিক আছে? আপনারা একটু অ্যামাজন থেকে দেখে নিবেন। এটার কিন্তু আরেকটা কালার আছে, এই তো আরেকটা ধরনের কালার আছে। এটা হচ্ছে ইচ্ছা করলে নিতে পারেন, তবে নিচে থেকে আরো ডিটেল জানার জন্য এখান থেকে দেখে নিতে পারেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যেন পরবর্তী ভিডিও আপনাদের সাথে সাথে আমরা নোটিফিকেশনে পেয়ে যাই। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।